আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি সিয়াম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে রাইজন 5-এর 5600G দিয়ে একটি সুন্দর বিল্ড দেখাবো, যেটা দিয়ে আপনারা চাইলে প্রোডাক্টিভিটি থেকে শুরু করে গেমিং প্লাস এডিটিংয়ের সকল কাজই আপনারা ভালোভাবে করতে পারবেন। চলেন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রসেসর হিসাবে আমরা নিয়েছি রাইজন 5-এর 5600G, যেটাতে আমরা পেয়ে যাচ্ছি 3.9 GHz আপ টু 4.4 GHz, যার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 6 কোর এবং থ্রেড হিসাবে পেয়ে যাচ্ছি 12 থ্রেড। রাইজন 5-এর 5600G-তে কিন্তু আমরা ইনবিল্ড গ্রাফিক্স পেয়ে যাচ্ছি, কারণ যে প্রসেসরের শেষে জি লেখা থাকে সেসব প্রসেসরে কিন্তু আমরা ইনবিল্ড গ্রাফিক্স পেয়ে থাকি। তো মাদারবোর্ড হিসাবে আমরা সিলেক্ট করেছি MSI B450A Pro Max। এই মাদারবোর্ডটিতে আপনারা পেয়ে যাবেন মাল্টি জিপিইউ এবং কোর বুস্ট টেকনোলজি। তো এই মাদারবোর্ডটি সাপোর্ট করবে ফার্স্ট জেন, সেকেন্ড জেন এবং থার্ড জেন AMD রাইজন AMD B450 চিপসেট। মাদারবোর্ডটিতে আপনারা পেয়ে যাবেন 4টি র্যাম লাগানোর সুযোগ। তাছাড়াও এই মাদারবোর্ডটি হচ্ছে একটি অফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম নিয়ে আমরা একটু পর কথা বলছি, কারণ র্যাম নিয়ে আপনাদের সাথে কিছু কথা রয়েছে, সেগুলো আমি ভিডিওর শেষে বলবো। তো এখন আমরা SSD নিয়ে কথা বলি। তো SSD হিসাবে আমরা নিয়েছি HP ব্র্যান্ডের EX900, যেটি কিনা 250 GB এবং এটি NVMe N.2 একটি SSD। তো আপনারা জানেন যে SP ব্র্যান্ডের SSD-গুলো কেমন হয়। এই SP যেমন ব্র্যান্ডের দিক থেকে অনেক ভালো, তেমন এই SSD-গুলো অনেক ভালো হয়ে থাকে। তো পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা নিয়েছি ভ্যালুটক ব্র্যান্ডের VT-P215 যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে সেটি। এটি হচ্ছে একটি 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই। তো রাইজন 5-এর 5600G জন্য এর থেকে বেশি পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন হবে না। যদি কিনা আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 400 ওয়াটের উপরে একটি পাওয়ার সাপ্লাই নিতে হবে। তো কেসিং হিসাবে আমরা নিয়েছি ম্যাক্স গ্রিনের 821 মিড টাওয়ার একটি কেসিং, যেটিতে আমরা পেয়ে যাচ্ছি প্রি ইনস্টল 4টি ফ্যান এবং এটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি অনেক ফিচার্স। এর ভিতর আমি 2টি মেন ফিচার্স আপনাদেরকে বলে দিই, যে 2টি কারণে আমি এই কেসিংটাকে সিলেক্ট করেছি। নাম্বার 1, এর ভিতরে আপনারা যে RGB লাইটগুলো পেয়ে যাবেন সেগুলো চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এই ফিচার্সটা কিন্তু অন্য যেই কেসিংগুলো পাওয়া যায় এই দামের ভিতর, সেইগুলোতেও করা যায়। তাহলে এটা নেওয়ার কারণ কি? এটা নেওয়ার আরেকটা কারণ হচ্ছে, এটাতে আপনারা পেয়ে যাবেন RGB লাইট কন্ট্রোল করার সুযোগের পাশাপাশি লাইট অন অফ করার সুযোগ। এটা কিন্তু সব কেসিংয়ে থাকে না, তো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এই জন্য আমি এটা সিলেক্ট করেছি। তো চলেন এখন আমরা র্যাম নিয়ে কথা বলি। র্যাম হিসাবে আমরা নিয়েছি কোরসার ভ্যানগাস LPX। তো এটার 8GB র্যাম আমরা নিয়েছি। তো 8GBর 3200 মেগাহার্টজ। আর যদি আপনারা 8GBর সাথে এই ফুল কম্পোনেন্ট বিল করেন, সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা পড়বে হচ্ছে 29,500 টাকা সামথিং। এবং যদি আপনারা 16GB বিল করেন, সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা পড়ে যাবে 32,500 টাকা। যারা কিনা গেমিং এবং ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তারা চাইলে 16GBটা সিলেক্ট করতে পারেন যদি বাজেট থাকে। আর যদি বাজেট না থাকে, তাহলে আপনারা চাইলে 8GBটা নিতে পারেন। এখন 8GB নিয়ে দেন পরে আবার 8GB অ্যাড করতে পারেন। বাট আপনারা যদি বাজেট থাকে, তাহলে আমি রিকমেন্ড করবো আপনারা 16GB নিয়ে নেবেন, কারণ 16GBতে আপনারা গেমিংয়ের এবং এডিটিংয়ের পারফরমেন্সটা অনেক ভালো পাবেন। তো এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং আমি বলছি না যে আমি যেসব কম্পোনেন্ট বলেছি আপনাদেরকে সেই সব কম্পোনেন্টই নিতে হবে। আপনারা চাইলে আপনাদের মন মতো কিছু কম্পোনেন্ট সিলেক্ট করে দেন, এখান থেকে কিছু কম্পোনেন্ট আপনারা সিলেক্ট করে সেগুলো একত্র করে আপনারা চাইলে নিতে পারেন। এটা আপনার ইচ্ছা। আর আপনি যদি চান, আপনি র্যাম চাইলে 8GB নিলে আপনার বাজেটটা একটু কমবে, এবং আপনি যদি 16GB নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেট একটু বাড়বে। বাট আমি রিকমেন্ড করবো যারা কিনা গেম খেলবেন এবং এডিটিং করবেন, তারা অবশ্যই 16GB নেওয়ার চেষ্টা করবেন। এবং যারা কিনা প্রোডাক্টিভিটির টুকটাক কাজ করবেন, তারা চাইলে 8GB নিয়ে আপাতত কাজ চালাতে পারবেন। কারণ 8GB বর্তমানে ব্যাকডেটেড একটা র্যাম হয়ে গেছে। এখন কিন্তু সবাই 16GB ইউজ করে এবং 16GB একটা পিসির সাথে ভালো মানানসই হয়। সেক্ষেত্রে বলবো যে আপনারা চাইলে 16GBটা নিতে পারেন। আর আপনার যদি বাজেট কম থাকে, সেক্ষেত্রে আপনি 8GB নিতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।